বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর কাজীফর বাবুল বলছি। হোমিও এমন একটি মেডিসিন যে মেডিসিন বিদ্যুতের মতো বা ম্যাজিকের মতো কাজ করে। আপনাকে বেশি ওষুধ খেতে হবে না, আপনি কম কম ওষুধ খাবেন এবং বেশি বেশি রোগ তাড়াবেন। ঘন ঘন হাঁচি একটি বিব্রতকর পরিস্থিতি। এই পরিস্থিতি এড়ানোর জন্য আপনাকে হোমিও 3টি মেডিসিন আমি নির্বাচন করেছি। এই 3টা মেডিসিন আপনি অ্যাপ্লাই করতে পারেন: ন্যাট্রামিও, সাইলিসিয়া এবং ক্যালিফস। ন্যাট্রামিও 4টি বড়ি আপনি ডেলি 3 বার করে খাবার আগে খাবেন। সাইলিসিয়া ঠিক একই নিয়মে 4টি বড়ি আপনি খাবার পরে 3 বার খাবেন। আর ক্যালিফস 10 দানা করে 3 বার খাবেন। ইনশাআল্লাহ আপনার হাঁচি বন্ধ।